ভয়াবহ তুষারঝড় এবং বন্যায় বিপর্যস্ত ইউক্রেন এবং রাশিয়ার সীমান্ত এলাকা। রাশিয়ার দক্ষিণাঞ্চলে পাশাপাশি ইউক্রেনের দোনেৎস্ক লুহান্স্ক এলাকায় চলছে মৌসুমি ঝড়ের তাণ্ডব। তুষারঝড় এবং ক্ষতিগ্রস্ত বাতাসে ২,০০০-এর বেশি শহর এবং গ্রাম বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। অন্ধকারে কমপক্ষে ২ লাখ মানুষ। এখন পর্যন্ত ৪ জনের মৃত্যুর খবর নিশ্চিত করেছে কর্তৃপক্ষ। কৃষ্ণ সাগর উপকূলে ২১ ক্রুসহ রাশিয়ার একটি পণ্যবাহী জাহাজ নিখোঁজ। চলছে উদ্ধার অনুসন্ধান। কর্তৃপক্ষ বলছে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত ওডেসা বন্দর নগরীতে কোথাও কোথাও ৬.৫ ফুটের বেশি তুষারপাত হয়েছে।